হয়েছে তো গরম হচ্ছে, হাওয়া চালাচ্ছে না ছাদে। আমি ভাবলাম তো ছাদে মনে হয় ঝড় উঠেছে। ও চালাচ্ছে না হাওয়া, আকাশে বাতাসে কোথাও চালাচ্ছে না। যা, তাহলে চেয়ারে বসে থেকে কী হবে? চা খাবি? এক কাপ চা দেবো নাকি? হ্যাঁ, এক কাপ চা। দেখ মিঠু, মিঠু বুড়ি চা খাবে? কে মিঠু বুড়ি চা খাবে? মিঠু বুড়ি চা খাবে? আমি আর খাবো কি করে? তুই কি বানিয়ে দিবি?